তো বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে আমার খাঁচা বানিয়ে অনেকটাই নেট বেঁচেছিল, তো সেইটা দিয়ে একটা ছোট্ট মিনি খাঁচা বানিয়ে দেবো। তো এটা টিটুর জন্য বানিয়ে দিয়েছি, আর বড় খাঁচাটা এক জায়গায় সেট করে দিচ্ছি বেঙ্গলি পাখিগুলোর জন্য। তো কোথায় সেট করেছি চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে বেঙ্গলি পাখির খাঁচার কাছে চলে এসেছি। তো বেঙ্গলি দুটোকে তো আমি নেস্টিং মেটেরিয়াল দিচ্ছি, তো ওরা তো নিয়ে তো বাসার মধ্যে ঢুকছে না। আমার তো সন্দেহ হচ্ছে, সন্দেহের কিছু না, আমার মনে হচ্ছে দুটো মেয়ে হতে পারে। কিন্তু একজন কলিং করছিল, আমি দেখেছি, যেহেতু আমি কনফার্ম যে একজন ছেলে আছে, তো আরেকজনকে আমি বুঝতে পারছি না। তো যা হোক, এটাও মনে হচ্ছে যে ছোটো খাঁচার জন্য ওদের অসুবিধা হচ্ছে, ওরা বাচ্চা করতে চাইছে না। ওই জন্য আমি বড় খাঁচাটা ওখানে সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটায় সেট করে দিয়েছি। তো আমি দুটো বেঙ্গলি ফিঞ্চকে ওখানটাই দিয়ে দেবো। তো আমার মিনি ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।